আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেকটা ভালো আছেন। তো আজকে আমি হিরো হন্ডা গাড়ি একটা খুলেছি। তো আজকে এই গাড়িটা পুরো সার্ভিসিং করতে হবে আমাকে। দেখেন অল এ টু জেড আমরা খুলে নিয়েছি। যে দেখতে পাচ্ছেন যে সাইড কভার, এয়ার ক্লিনার বক্স যা আছে অল এভরিথিং আমরা খুলে নিয়েছি। দেখেন মোটামুটি পারফরমেন্স লাগানো। তো গাড়িটা কাগজ হচ্ছে কুড়িগ্রাম হওয়া। অনেকটা ময়লা হয়ে গেছে। অনেক কালি এখানে। দেখেন কার্বনের মধ্যে তো ময়লার অভাব নেই। তো আজকে আমরা এই গাড়িটা পুরা একদম ক্লিনভাবে ওয়াশিং করবো। তো ক্লিনভাবে করে দিতেছি। দেখেন রেগুলার বক্স দেখতে পাচ্ছেন যে সুন্দর